লেখা ছিল ওয়ার্ল্ড মোস্ট ফেমাস বিচ। প্রথমে ভেবেছিলাম সব বিচগুলোই হয়তো একই রকম হয়, কিন্তু এখানে ঢোকার পর মানে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হয়েছে। বিচগুলো সব একই হলেও এটার প্লেস বা বলেন, এটার ডেকোরেশন বলেন, আসলেই প্রত্যেকটার ভিন্ন ভিন্ন রকম হয়। আমরা এসেই প্রথমে পার্কিং লটটা খুঁজে নিচ্ছিলাম, কোথায় পার্কিং করলে আমাদের সুবিধা হবে আর আমরা বিচ থেকে খুব তাড়াতাড়ি গাড়িতে উঠতে পারবো। তো আমরা নেমে গিয়েছিলাম গাড়ি থেকে পার্কিং করে। এখানে একটা ভয়ানক রাইড ছিল, যেটা দেখেই মাথা ঘোরাচ্ছিল। জানি না যারা উঠেছিল তারা কেমন করেছে। তো আমরা নেমে গিয়েছি সব কিছু নিয়ে। একটু ওয়েদারটা ক্লাউডি ছিল, খুব বাতাস ছিল, খুব ভালো লাগছিল। তো আমরা সব কিছু নিয়ে নেমেছি। এখানে একটা মজার ব্যাপার হয়েছে, এখানে ঝর্ণার মতো একটা প্লেস ছিল, যেখানে আপনি বিচ থেকে উঠে এসে এখানে আবার শাওয়ার নিতে পারবেন। এই জায়গাটা আমার কাছে খুব ভালো লেগেছিল, কেননা যে কয়টা বিচে গিয়েছি কোথাও এরকম দেখিনি। এটাতে এরকম ছিল, যেটা খুব ভালো ছিল। তো আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম পুরো এরিয়াটা। চারপাশটা অনেক সুন্দর ছিল আর ক্লাউডি ছিল, তো খুব বাতাস ছিল। আসলে বিচ এরিয়াটা এমনই হওয়া উচিত, যেখানে শুধু আপনার বিচই ভালো লাগবে না, বিচের আশেপাশের সব জায়গাটা আপনার ভালো লাগতে হবে, এরকম হওয়া উচিত। আসলে সত্যি কথা বলতে, সামার সিজন হোক বা উইন্টার সিজন হোক, সাগর পার সবসময়ই খুব ভালো লাগে, একটা কেমন যেন প্রশান্তি কাজ করে। তো এর মধ্যে আমরা এই যে বৃষ্টি রোদের মাঝে রংধনু দেখে ফেললাম। আনএক্সপেক্টেড একটা সুন্দর জিনিস, খুবই সুন্দর রংধনুটা ছিল, একদম পুরো আকাশ জুড়ে। এই সময় যাচ্ছিল ততই রংধনুটা গাঢ় হচ্ছিল। তো 1-1.5 ঘন্টার মতো বৃষ্টি ছিল, এখন বৃষ্টি থেমে গিয়েছে। তো আমরা যা যা নিয়ে এসেছিলাম তাই নিয়েই এখন বিচে নামবো। তো আমরা ছাতা, তারপর বসার চেয়ার, এগুলো সব নিয়ে এসেছিলাম, যেহেতু আমরা সবাই পানিতে নামলেও মা নামবে না, তিনি বসে থাকবেন। তো সব কিছু জোগাড় করে নিয়ে এসেছিলাম। আর বাচ্চারা তো পানি দেখেই সে কি আনন্দ, লাফালাফি শুরু করে দিয়েছিল। আমরা ফ্লোটিং নিয়ে গিয়েছিলাম, যাতে করে মানে সাঁতার কাটতে খুব সুবিধা হয়। বাচ্চাদের জন্য এটা খুব উপকারী একটা জিনিস, বড়দের জন্য। আমরা অনেকক্ষণ ভিজেছিলাম, আর ওই দিন সাগরের যে পরিমাণ ঢেউ ছিল, আটলান্টিকের ঢেউ বলে কথা। অনেক আনন্দ ফুর্তি করার পর এখন আমাদের বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরছিলাম আর চাঁদ দেখছিলাম।